দর্শক, সময় সংবাদের বিশেষ বুলেটিনে স্বাগত জানাচ্ছি। আমি ওমর ইনান। দর্শক, আপনারা জানেন যে তুরস্ক সিরিয়ায় 7.8 মাত্রার যে শক্তিশালী ভূমিকম্প হয়েছে তার 5 দিন পেরিয়ে গেছে, ষষ্ঠ দিন আজ, এবং এখন পর্যন্ত উদ্ধার চলছে এবং সেখানে এখন পর্যন্ত মৃতের সংখ্যা 24,000 ছাড়িয়েছে, যার মধ্যে তুরস্কেই শুধুমাত্র 20,600-র বেশি এবং সিরিয়ায় এখন পর্যন্ত 3,500-এর বেশি মানুষ মারা গেছেন এবং এখন পর্যন্ত সেখানে মানবেতর পরিস্থিতি বিরাজ করছে এবং বিভিন্ন দেশের পাশাপাশি বাংলাদেশের উদ্ধারকারী প্রতিনিধি দলও এর মধ্যে কাজ শুরু করেছে এবং তারা তাদের সাফল্যও কিন্তু এর মধ্যে পেয়েছেন। যেমন জীবিত একজনকে উদ্ধার করেছেন এবং এছাড়া বেশ কয়েকজনকে ধ্বংসযজ্ঞ থেকে উদ্ধার করা হয়েছে। আমরা সবশেষ সেখানকার পরিস্থিতি জানবো। সেখানে আমাদের সহকর্মী শোয়েব কবির আছেন এবং সেখানে বর্তমানে কি চলছে আমরা সেটা জেনে আসবো শোয়েব কবিরের কাছ থেকে। শোয়েব, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। সেখানকার সবশেষ পরিস্থিতি আমাদেরকে জানাবেন শুরুতেই। ওমর, আসলে আমরা যে তুরস্কের বিভিন্ন শহরে ঘুরে দেখেছি এবং তুরস্কর দক্ষিণ পূর্বাঞ্চলের প্রত্যেকটি শহর কিন্তু এখন ধ্বংসস্তূপের নগরীতে পরিণত হয়েছে। এখানে সারি সারি লাশ দেখেছি আমরা, যেমন এবং এবং বেশ শত শত ভবন কিন্তু একের পর এক ভবন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এবং এখন আমরা বর্তমানে কিন্তু দাঁড়িয়ে আছি আদি আমান শহরে। এই শহরে কিন্তু গতকাল থেকে বাংলাদেশের সেনাবাহিনী নেতৃত্বে এবং ফায়ার সার্ভিসের সমন্বয়ে যে একটি দল, 46 সদস্য বিশিষ্ট যে দল, সেই দল কিন্তু ইতিমধ্যে তাদের উদ্ধার কার্যক্রম শুরু করছে এবং গতকাল তারা উদ্ধার কার্যক্রম পরিচালনা করেছে এবং আজকে সকাল থেকে আবার তারা উদ্ধার কার্যক্রম তারা শুরু করেছে। এবং গতকালকে তারা একজনকে জীবিত উদ্ধার করেছে, যারা স্থানীয় যারা ছিলেন সমন্বয়কারী, তাদের সমন্বয়ে তারা একজনকে জীবিত উদ্ধার করেছে। পাশাপাশি সন্ধ্যার দিকে তারা আরো 4টি মৃত লাশকে তারা ধ্বংসস্তূপের থেকে দন্দাল সরিয়ে অনেক কষ্ট করে কিন্তু তারা বের করেছে এবং তাদের এই যে দক্ষতা, সেটি কিন্তু আদিয়ামান শহরে যারা রয়েছেন তাদের কাছে কিন্তু বেশ প্রশংসিত হয়েছে। এবং এই যে প্রচন্ড ঠান্ডা বরিয়া আবহাওয়া, তুষারপাত, সবকিছুকে উপেক্ষা করে যে বাংলাদেশ সেনাবাহিনীর মতো একটি দল যে তুরস্কে এসে যে তারা যে উদ্ধার কার্যক্রমে অংশগ্রহণ করছেন, এটি আসলে বাংলাদেশের জন্য এবং তুরস্কের যে বন্ধুত্বের যে একটি স্মারক, সেটি কিন্তু আবারও সেটি কিন্তু আবারও প্রমাণ করলো বাংলাদেশ। আপনাকে জানিয়ে রাখা দরকার যে এই পুরো তুরস্ক প্রায় 6,000-এর অধিক ভবন কিন্তু ধসে গেছে এবং মৃতের সংখ্যা শুধুমাত্র তুরস্কে প্রায় 21,000-এর কাছাকাছি। আর বাংলাদেশে অধ্যুষিত যেসব এলাকা ছিল, সেসব এলাকা অতটা ক্ষতিগ্রস্ত হয়নি। তবে গাজী আনতেপ নামে যে শহর ছিল দক্ষিণ পূর্বাঞ্চলে, যেখানে ইপিক পয়েন্ট ছিল ভূমিকম্পের, সেই ইপিক পয়েন্টে কিন্তু 25 থেকে 26 জন বাংলাদেশি ছিল। তাদের কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের হাই কমিশনের সহযোগিতায় তাদেরকে গত পরশুদিন সরিয়ে নেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু ধ্বংসস্তূপের নিচে যে বাংলাদেশি রিঙ্কু, যিনি চাপা পড়েছিলেন, তাকে কিন্তু উদ্ধার করে তাকে ইতিমধ্যে উন্নত চিকিৎসার জন্য কিন্তু তারা আঙ্কারায় সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে তিনি মোটামুটি এখন পর্যন্ত তিনি সুস্থ রয়েছেন এবং তার যে চিকিৎসা সেটি কিন্তু চলমান রয়েছে। আপনাকে একটা বিষয় জানিয়ে রাখা দরকার যে এখন কিন্তু গতকালকেও কিন্তু আমরা খবর পেয়েছি, আমরা নিজেরা দেখেছি, বাংলাদেশ সেনাবাহিনী দলও কিন্তু ধ্বংসস্তূপের নিচ থেকে জীবিত প্রাণ উদ্ধার করেছে। কিন্তু এখন সময় যতই গড়িয়ে যাচ্ছে ততই কিন্তু জীবিত মানুষদের ফিরে পাবার যে আশা, সেটি কিন্তু খুবই সীমিত হয়ে যাচ্ছে এবং তারপরে কিন্তু যারা আত্মীয় স্বজন রয়েছেন, পরিবার পরিজন রয়েছে, তারা কিন্তু অপেক্ষার প্রহর গুনছেন অন্তত তাদের প্রিয় মানুষটিকে জীবিত না হোক, অন্তত মৃত হলেও যেন লাশগুলো যেন খুঁজে পাওয়া যায় এবং সেই অপেক্ষার কিন্তু প্রহর কখন শেষ হবে সেটি কিন্তু কেউ জানে না। যেভাবে একের পর এক ভবন কিন্তু ধ্বংস হয়ে গেছে, এটি কিন্তু সপ্তাহ, মাস, আরো বেশ কয়েক মাস কিন্তু লেগে যেতে পারে এবং এমনও হতে পারে কয়েক মাস পরেও কিন্তু এই যে লাশের সারি, সেটি কিন্তু আরো বাড়তে পারে। আরেকটি বিষয় জানিয়ে রাখা দরকার, এখানে সময় যত বাড়ছে তত কিন্তু খাদ্য সংকটের মুখোমুখি হতে যাচ্ছে তুরস্ক। এই যে গেল 6 দিন, এই 6 দিনে কিন্তু শুকনো খাবার এবং এক ধরনের ডালের স্যুপ, পানীয়, এসব খেয়ে কিন্তু ক্ষতিগ্রস্ত এলাকার মানুষজন তারা কিন্তু তাদের জীবন যাপন করছে। কিন্তু সময় যত যাচ্ছে ততই কিন্তু এই খাদ্য সংকটের মুখোমুখি পড়তে যাবে এবং আর তাই তুরস্ক সরকার কিন্তু বিভিন্ন দেশকে বলছেন যে খাদ্য সহ অন্যান্য সরঞ্জামাদি এবং ওষুধ সহ উদ্ধার কাজের জন্য যেন সহায়তা করা হয় এবং সেই আহ্বানে সাড়া দিয়ে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন দেশ থেকে, চায়না থেকে, আমেরিকা থেকে, থাইল্যান্ড থেকে বিভিন্ন দেশের উদ্ধার কর্মীরা কিন্তু এসে কিন্তু কাজ করছেন। তবুও কিন্তু ওই যে উদ্ধার কর্মীদের লোকবল সংকট, সরঞ্জামাদি সংকট, এই সংকট কিন্তু ভাবিয়ে তুলেছে তুরস্ককে। কেননা আপনি আসলে বিগত সরঞ্জামাদি সময়কার সংকটের কথা বলছিলেন, বেশ কয়েকটা সংকটের কথা বলছিলেন। আমি আসলে আর কি কি চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে মূলত যে উদ্ধারকারী দল রয়েছে সেখানকার এখন মূল চ্যালেঞ্জটা আসলে কি দাঁড়িয়েছে? মূলত সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ, সেটি হলো প্রতিকূল আবহাওয়া।
এই প্রতিকূল আবহাওয়ার কারণে কিন্তু সবচেয়ে বেশি ব্যাক পেতে হচ্ছে উদ্ধার কাজে। পাশাপাশি সরঞ্জামাদি যে সংকট, সেই সংকটও কিন্তু রয়েছে। এবং যেসব এলাকাগুলোতে উদ্ধার কার্য পরিচালনা করতে হচ্ছে, এইসব এলাকাগুলোতে অনেকগুলো সরঞ্জাম, যেগুলো ইলেকট্রিক চালিত সরঞ্জাম, সেগুলো কিন্তু ব্যবহার করতে হচ্ছে। তবে এখানে বিদ্যুৎ না থাকার কারণে এসব ইলেকট্রিক সরঞ্জাম যেগুলো রয়েছে, সেগুলো কিন্তু ব্যবহার করা যাচ্ছে না। আর তাই কিন্তু উদ্ধার কার্যক্রম খুবই ধীরগতিতে হচ্ছে। এবং এখানে কিন্তু তারা চেষ্টা করছে যে ম্যানুয়াল পদ্ধতিতে হলেও যন্ত্রগুলো সরিয়ে হলেও যে লাশগুলোকে অক্ষত অবস্থায় যেন বের করা যায়। যদি ইলেকট্রিক যদি আসতো, তাহলে কিন্তু এই কাজে হয়তো কিছুটা গতি পেত। শোয়েব, আরেকটু আপনার কাছে আরেকটা বিষয় আমি জানতে চাই যে বাংলাদেশি উদ্ধারকারী দল এর মধ্যে বিভিন্ন ধরনের সাফল্য পেয়েছে বলা যায়, যে তারা শুরুতেই জীবিত উদ্ধার করতে পেরেছে, এমনকি যারা ধ্বংসস্তূপের নিচে আছেন তাদেরকেও আসলে উদ্ধার করে। আমরা বিভিন্ন প্রতিবেদনে দেখেছি যে আপনার এখনো আসলে সেখান থেকে আওয়াজ ভেসে আসছে যে সাহায্যের জন্য। আপনারা আসলে কি ধরনের পরিস্থিতি দেখেছেন যে ধ্বংসস্তূপে সেখানে? আসলে এখানে ধ্বংসস্তূপ, আপনার ভবনের পর ভবন কিন্তু ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে। এখনই কিন্তু আমরা শুনে যাচ্ছি, হঠাৎ কেউ বলছেন হয়তো ওই ভবন থেকে হয়তো জীবিত মানুষের আওয়াজ আসছে, আরেক ভবন থেকে হয়তো আওয়াজ আসছে। হ্যাঁ? এই ধরনের আসলে শোনা যাচ্ছে। এমনকি গতকালকেও যেখানে আমরা দেখেছি যে স্বয়ং বাংলাদেশি উদ্ধার কর্মীরাও কিন্তু তারা জীবিত উদ্ধার করেছে, এবং আরেকটি প্রদেশেও কিন্তু একই পরিবারের ৬ জনকে উদ্ধার করেছে আ আ টার্কি সেনাবাহিনীরা। যে এভাবে জীবিত মানুষের উদ্ধার করা যাচ্ছে। তবে সময় যতই বাড়ছে, অ অ ইতিমধ্যে কিন্তু ৬ দিন হয়ে গেছে। এই ৬ দিন কিন্তু মাটির নিচে এইভাবে ধ্বংসস্তূপের নিচে ৬ দিন খাদ্য ছাড়া অথবা প্রতিকূল আবহাওয়ার মধ্যে বেঁচে থাকা এখন অনেকটা অলৌকিক। তারপরও আসলে বলা যায় না হয়তো কেউ বেঁচে থাকতে পারেন। কারণ ধ্বংসস্তূপের নিচে যদি খালি জায়গা থাকে, পর্যাপ্ত পরিমাণ খাবার থাকে অথবা অন্যান্য বিষয় যদি থাকে, বেঁচে ফিরেও উঠতে পারে। এমনও কিন্তু নজির রয়েছে। তবে আমরা চাই, যারা সেনাবাহিনী কিন্তু যারা কাজ করে যাচ্ছে, তারা কিন্তু চাচ্ছে যে জীবিত মানুষগুলো যদি থেকেও থাকে, একটি প্রাণও যদি সেখানে থেকে থাকে, তাকে জীবিতভাবে উদ্ধার করার জন্য সর্বাত্মক তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। শোয়েব, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, এবং আমরা চাই আপনারা নিরাপদে থাকুন, এবং বাংলাদেশের যে প্রতিনিধি দল তাদের জন্যও শুভকামনা, তারাও নিরাপদে থেকে সেখানে তুরস্কে সাহায্য সহযোগিতা করবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ শোয়েব আবারও। দর্শক, আমরা এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম তুরস্কের আদিয়ামানে, সেখান থেকে সবশেষ জানাচ্ছিলেন আমাদের সহকর্মী শোয়েব কবির। আপনারা যেমনটি শুনছিলেন যে এখন পর্যন্ত অসংখ্য ভবনের নিচে কিন্তু মানুষজন চাপা পড়ে আছেন, এখনও সাহায্যের আবেদন জানাচ্ছেন অনেকে, কিন্তু অনেকটা মিরাকেলভাবে অনেকেই কিন্তু এখনও বেঁচে আছেন এমন ধারণা করা হচ্ছে, যে যেহেতু এখন পর্যন্ত সাহায্যের আবেদন জানাচ্ছেন, সাহায্যের কথা বলছেন। তো আমরা সেই পরিপ্রেক্ষিতে আমাদের সহকর্মীর মুখ থেকে শুনছিলাম যে বিভিন্ন দেশের পক্ষ থেকে কিন্তু এখন পর্যন্ত সেই ত্রাণ সহায়তা এবং উদ্ধার তৎপরতায় অংশ নিয়েছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে এখন পর্যন্ত ২৪,০০০-এর বেশি মানুষ এই ভূমিকম্পে মারা গেছে, এবং উদ্ধার কাজও কিন্তু এখন পর্যন্ত চলছে। আমি আরেকটু কিছু ইনফরমেশন দর্শক আপনাদের জানিয়ে রাখতে চাই যে স্মরণকালের যে ভয়াবহ যে ভূমিকম্পটি হলো, এই ভূমিকম্পে এখন পর্যন্ত বলা হচ্ছে যে জরুরি ভিত্তিতে প্রায় ৮.৫ লাখের মানুষের মতো, অর্থাৎ ৯ লাখের মতো মানুষের মতো এখন জরুরি ভিত্তিতে খাদ্য সহায়তা প্রয়োজন, সেটি জাতিসংঘের যে খাদ্য কর্মসূচি প্রকল্প রয়েছে তারা জানিয়েছে। এবং এছাড়া বাস্তুচ্যুত যে মানুষের সংখ্যা, সেটি বলা হচ্ছে ১/২ কোটি ছাড়িয়ে গেছে। ৫৩ লাখের বেশি এখন পর্যন্ত শরণার্থী জীবনযাপন করছে তুরস্ক এবং সিরিয়ায়। এই তুরস্ক এবং সিরিয়ায় যেসব মানুষ বর্তমানে শরণার্থী হিসেবে কাজ করছেন, শরণার্থী হয়ে আছেন, তাদেরকে আসলে এখন যে জরুরি সহায়তা, তাদের কাছে জরুরি সহায়তা পৌঁছে দেওয়াটাই এখন। কন্যা সন্তানকে জীবিত উদ্ধারের পরেও আহাজারি কোনোভাবেই কমছে না শোকাহত এই পিতার। কেননা তখনও ভবনের নিচে চাপা পড়ে আছে পরিবারের আরো ৫ সদস্য। দুর্গম এই এলাকার ধ্বংসস্তূপে পরিণত হওয়া ভবনটিতে উদ্ধার কার্যক্রম শুরু করার পর থেকেই একজনকে জীবিত উদ্ধারের মাধ্যমে নিজেদের দক্ষতা প্রমাণ করে বাংলাদেশ থেকে আসা উদ্ধার কর্মীরা। এরপর তাদের উপর আস্থা ও ভরসা যেন আরও বেড়ে গেছে ক্ষতিগ্রস্তদের। তারা এখনো অপেক্ষায় আছেন স্বজনদের জীবিত কিংবা মৃত চেহারাটুকু হলো অন্তত একবার দেখার। সন্ধ্যার মধ্যে আরও ৪ জনের মৃতদেহ উদ্ধার করে সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের সমন্বিত দলটি। আমাদের ইঞ্জিনিয়ার্সের সমন্বয়ে লোকাল যারা আছে তাদের সহায়তায় আমরা কাজ করে যাচ্ছি। আমরা
কোনোরকম যদি তুরস্কের এই দুঃসময়ে সহায়তা করতে পারি, তাদের এই পুরো এফোর্টে যদি আমরা কোনোরকম অবদান রাখতে পারি, আমরা নিজেদেরকে গর্বিত মনে করব। ধ্বংসস্তূপের নিচ থেকে জীবিত উদ্ধারের আশা এখন একেবারেই অলৌকিক। সময় যতই যাচ্ছে ততই বাড়ছে লাশের মিছিল। ভয়াবহ ভূমিকম্পে পুরো নগরী এখন ধ্বংসস্তূপের নগরীতে পরিণত হয়েছে। উদ্ধারকর্মীরা প্রথমে জীবিত এবং মৃতদের শনাক্ত কাজ চালাচ্ছে, এরপরে জঞ্জাল সরানো, তারপর যারা গৃহহীন হয়েছে তাদের পুনর্বাসনের কাজ শুরু করবে। তবে পুরো প্রক্রিয়াটা চলবে মাসের পর মাস, এমনকি বছরও লেগে যেতে পারে। শোয়েব কবির, সময় সংবাদ, আদিয়ামান, তুরস্ক। হ্যালো, খেলার সময় আলো থাকছে। দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন যে শক্তিশালী ভূমিকম্পে এখন পর্যন্ত যে বিধ্বস্ত অবস্থা, সেই বিধ্বস্ত অবস্থার কিছু ছবি আপনারা দেখছিলেন। এবং আমরা এখন পর্যন্ত যেটি জাতিসংঘের পক্ষ থেকে বলা হচ্ছে যে তুরস্কে যে 7.8 মাত্রা শক্তিশালী ভূমিকম্পটি হয়েছে, সেই শক্তিশালী ভূমিকম্পের কারণে এখন যে পরিস্থিতি বিরাজ করছে, ভূমিকম্পের যে ভয়াবহতা, সেটি আসলে এই মানবেতর পরিস্থিতিতে যদি তারা সঠিক সময়ে যদি সাহায্য সহযোগিতা না পায়, সেক্ষেত্রে তাদের যে মানবেতর পরিস্থিতি সেটি কিন্তু আরও ভয়াবহ পর্যায়ে যাবে। দর্শক, আদিয়ামান শহর থেকে এক কিশোরীকে আপনারা জানেন যে বাংলাদেশি যে উদ্ধারকারী দল তারা কিন্তু উদ্ধার করেছে। মাটির সঙ্গে মিশে যাওয়া ভবনের সামনে অপেক্ষায় আছেন এখনো অসংখ্য স্বজন। এ বিষয়ে আমাদের একটি প্রতিবেদন আছে, আমরা সেটি দেখে আসব। যতদূর চোখ যায় শুধুই ধ্বংসস্তূপ। স্মরণকালের শক্তিশালী ভূমিকম্পের পর বাড়িঘর, আবাসিক স্থাপনা, শিক্ষা প্রতিষ্ঠান সহ সবকিছু লণ্ডভণ্ড হয়ে গেছে তুরস্কে। এরই মধ্যে পার হয়ে গেছে 5 দিন। দীর্ঘ হচ্ছে মৃত্যুর মিছিল। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত এলাকায় জীবিত উদ্ধারের আশা একেবারেই কমে এসেছে। তবু তীব্র শীতের মধ্যে স্বজনদের একটু অপেক্ষা, যদি জীবিত অবস্থায় সন্ধান পাওয়া যায় পরিবারের সদস্যদের। মৃত্যুর হিসাবে 1999 সালের ইস্তাম্বুল ভূমিকম্পকে ছাড়িয়ে গেছে এবারের ভূমিকম্প। ইস্তাম্বুলে সে সময় ভূমিকম্পে প্রাণ হারান 17,000 মানুষ। চলছে অবিরাম উদ্ধারের চেষ্টাও। তুরস্কের ধ্বংসস্তূপ থেকে এক কিশোরীকে জীবিত উদ্ধার করেছে বাংলাদেশের উদ্ধারকারী দল। শুক্রবার রাতে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স থেকে জানানো হয় 17 বছর বয়সী ওই কিশোরী ছাড়াও 3 জনের মৃতদেহ উদ্ধার করেছেন বাংলাদেশের উদ্ধারকারী দল। আদিয়ামান শহরে ফায়ার সার্ভিস ও সেনাবাহিনীর সমন্বয়ে 46 সদস্যের দল বর্তমানে উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন। তবে যত ভালোভাবে অভিযান সম্পন্নের পরিকল্পনা ছিল তা সঠিকভাবে হচ্ছে না বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান। এদিকে তুরস্কে জরুরি আরও ত্রাণ সহায়তা পাঠাতে শুরু করেছে বিশ্বের বিভিন্ন দেশ। জান্নাতুল সাদিয়া, সময় সংবাদ। দর্শক, আপনারা জানেন যে গত সোমবার ভোর রাতে যে 7.8 মাত্রা শক্তিশালী ভূমিকম্প হয়, সেটি কিন্তু শুধুমাত্র যে তুরস্কে যে শুধুমাত্র ধ্বংসস্তূপ হয়েছে সে তেমনটি নয়। আসলে তাদের যে প্রতিবেশী সীমান্তবর্তী সিরিয়া রয়েছে, সেই সিরিয়াও কিন্তু ব্যাপক আকারে ধ্বংসযজ্ঞ চালিয়েছে ভূমিকম্প। এবং এই ভূমিকম্পে অসংখ্য ভবন ধসে পড়েছে সেখানেও। এবং সেখান থেকে আমরা সবশেষ যেটি জানতে পেরেছি যে 3,500-এর বেশি মানুষ সিরীয় নাগরিক নিহত হয়েছেন। এছাড়া আপনারা জানেন যে এখনও কিন্তু সেখানে যুদ্ধ চলছে। সেই যুদ্ধ বিদ্রোহী যে অঞ্চলটি রয়েছে, সেই এলাকায় কিন্তু ত্রাণ পৌঁছানো যাচ্ছে না সময় মতো। এবং সেটির জন্য মূল একটি কারণ হচ্ছে পশ্চিমা
নিষেধাজ্ঞা, এবং আপনাদের বারবার বলে আসছি যে সেই পশ্চিমা নিষেধাজ্ঞা উঠানোর ব্যাপারে সেখানকার যে দাতব্য সংস্থাগুলো রয়েছে তারা বারবার আহ্বান জানিয়েছে, এবং তারই পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছে আগামী 6 মাসের জন্য সেখানে আরোপিত যেসব নিষেধাজ্ঞা রয়েছে শুধুমাত্র এই জরুরি ত্রাণ সহায়তা পৌঁছানোর জন্য সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হবে। এবং আমরা দেখেছি গতকাল প্রথমবারের মতো জাতিসংঘের যে জাতিসংঘের যে ত্রাণ সহায়তা সেটি পৌঁছানো হয়েছে, এবং এরই মধ্যে সেখানকার সিরিয়া সরকার, বাশার আল আসাদ সরকার, তারাও কিন্তু সেই অ্যাক্সেসটি দিয়েছে। একই সঙ্গে মানবিক সহায়তার আহ্বান জানিয়েছে সেখানকার বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন। শক্তিশালী ভূমিকম্পে বিধ্বস্ত সিরিয়ার ইদলিব শহরের ধ্বংসস্তূপের ভেতর থেকে প্রাণপণ চেষ্টার পর শিশুটিকে উদ্ধার করতে সক্ষম হন উদ্ধারকারী দলের সদস্যরা। 5 দিন আটকে থাকার পর শনিবার উদ্ধার করা হয় তাকে। জীবিত উদ্ধারের সম্ভাবনা কমে আসতে থাকলেও একইভাবে সিরিয়ার অন্য আরেকটি শহর জাবলেহ থেকে উদ্ধার করা হয় মা ও ছেলেকেও। গেল সোমবার ভয়াবহ ভূমিকম্পে সিরিয়ায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, বহু মানুষ হতাহত হয়েছেন। তবে সরকারের পক্ষ থেকে অনেক অঞ্চলেই এখন পর্যন্ত কোনো সহায়তা যায়নি। এই মুহূর্তে সিরিয়ায় প্রয়োজনের তুলনায় নেই চিকিৎসা সরঞ্জামও। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সতর্ক করে বলছে, কঠিন পরিস্থিতির মধ্যেই তীব্র শীতের কবলে পড়ে দ্বিতীয় দফায় আরেকটি বিপর্যয় ঘনিয়ে আসতে চলেছে সিরিয়ায়। এতে সিরিয়ার উত্তরাঞ্চলে ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে বলে জানিয়েছে দেশটির নাগরিক সুরক্ষা সংগঠন হোয়াইট হেলমেটস। সিরিয়ায় মাঠ পর্যায়ের সংগঠনের স্বেচ্ছাসেবী এবং উদ্ধার কাজের যন্ত্রপাতির ঘাটতি রয়েছে বলেও জানায় সংগঠনটি। এর মধ্যেই যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ার বিদ্রোহী নিয়ন্ত্রিত এলাকায় নানা বিধিনিষেধের কারণে ত্রাণ সহায়তা পাঠানো কঠিন হয়ে পড়েছে। এ অবস্থায় দামেস্ক ও বিদ্রোহী নিয়ন্ত্রিত এলাকাগুলোতে ভূমিকম্পে দুর্গতদের কাছে ত্রাণ সহায়তা পাঠানোর অনুমতি দিয়েছে বাশার আল আসাদ সরকার। জান্নাতুল সাদিয়া, সময় সংবাদ। দর্শক, আমরা সিরিয়ায় যে মানবতার পরিস্থিতি ভূমিকম্পে সেটি দেখছিলাম সহকর্মী জান্নাতুল সাদিয়ার প্রতিবেদনে। আপনারা জানেন যে ভয়াবহ যে ভূমিকম্পটি, সেই ভূমিকম্পের কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে কিভাবে দ্রুত এই ক্ষতি থেকে কাটিয়ে উঠানো যায় তারই পরিপ্রেক্ষিতে পুরো বিশ্বই কিন্তু এক হয়েছে। একদিকে আমরা যেমন দেখতে পাচ্ছি যে রেড ক্রস, রেড ক্রিসেন্টের মতো দাতব্য সংস্থা যেমন ঝাঁপিয়ে পড়েছে, একই সঙ্গে জাতিসংঘ, বিশ্বের বিভিন্ন দেশের যে উদ্ধারকারী দল, বাংলাদেশও সেখানে যোগ দিয়েছেন। আপনারা জানেন যে সবশেষে আমরা যেটি জানতে পেরেছি যে কলেরা কিংবা ইবোলার মতো ভয়াবহ যেই মহামারীর সময় কিউবার হাপানার যেই উদ্ধারকারী দল যেভাবে কাজ করেছিল, সেই বিশেষজ্ঞ একটি প্রতিনিধি দল এরই মধ্যে তুরস্কের উদ্দেশ্যে রওনা হয়েছে। তারা সেখানকার যে মানবতার পরিস্থিতি সেখানে কাজ করবেন। তাদের যে বিশেষ যে দক্ষতা, একসময় তারা যেই দক্ষতা কাজে লাগিয়ে আফ্রিকায় যেভাবে তারা কাজ করেছেন, একইভাবে এই তুরস্ক এবং সিরিয়ায় সেই কিউবার হাপানার প্রতিনিধি দল কাজ করবেন। এছাড়া ইন্দোনেশিয়ারও বিশেষ একটি প্রতিনিধি দল এরই মধ্যে তুরস্কের উদ্দেশ্যে রওনা হয়েছে। এছাড়া ত্রাণ হিসেবে আমরা সবশেষ জানতে পেরেছি যে মালদ্বীপ থেকে টুনার যেই ক্যান রয়েছে তারা সেগুলো পাঠাবে, এবং বিভিন্ন দেশের পক্ষ থেকে তারা যেন রেডি টু ইট যেসব সামগ্রী রয়েছে সেই গরম খাদ্যগুলো পাঠানোর ব্যাপারে এখন তারা সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করছে। এছাড়া শুধুমাত্র যে দাতব্য সংস্থাগুলো এক হয়েছে তা নয়, আমরা বলতে পারি যে যেসব আন্তর্জাতিক স্পোর্টিং যেসব সংস্থা রয়েছে তারাও কিন্তু এরই মধ্যে তুরস্কের পাশে এসে দাঁড়িয়েছে। সবশেষ আমরা জানতে পেরেছি যে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি এবং ইউরোপিয়ান ফুটবল যে বডি রয়েছে উইফা, তারাও কিন্তু তুরস্কের পাশে এসে দাঁড়িয়েছে, এবং তারা তুরস্কের সব ধরনের সাহায্য সহযোগিতার বিষয়ে তারা একমত পোষণ করেছেন, এবং খুব দ্রুত তাদের সেই সহায়তা তুরস্ক এবং সিরিয়ায় পাঠানোর প্রস্তুতি শুরু করবেন বলে জানা গেছে। দর্শক, আমরা সবশেষ যে তথ্যটি সেটি আপনাদেরকে এই বিশেষ বুলেটিনের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, এবং তুরস্ক, সিরিয়ায় এবং সবশেষ যে বাংলাদেশি উদ্ধারকারী দল কাজ করছে সে বিষয়ে আপনারা আমাদের কাছ থেকে প্রতি মুহূর্তে আপডেট পাবেন। দর্শক, এই ছিল এখনকার বিশেষ বুলেটিনের সঙ্গে থাকুন সময়ের।